পাখিটাকে আনা হয়েছিল খুব ছোট্টবেলা থেকে। তখন ওর কোনো ফেদারই ছিল না, এখন ফেদার হয়ে গেছে, ও খাওয়াটাও শিখে গেছে এবং বড় হতে যাচ্ছে আস্তে আস্তে আমাদের সাথে। এমন ভালোবাসায় বন্ধন হয়ে গেছে ওর, আমার ছেলে মেয়েরা ওকে ছাড়া কখনো থাকতে পারে না। ও ওদের সাথে খেলতে খুবই ভালোবাসতো এবং আমার ছেলে মেয়েদেরকে এত বকাবকি করার পরও ওরা কিন্তু ওর সঙ্গ কখনো ছাড়তে পারেনি। ও এখন বড় হয়ে গেছে, খাঁচায় থাকা শিখে গেছে এবং আমাদের সাথে মায়ের বন্ধনটা আরো স্ট্রং হয়ে গেছে। এক পর্যায়ে ও আমাদের সাথে পড়ার টেবিল হতে খাওয়ার টেবিল পর্যন্ত সবসময় ফ্যামিলি সদস্য মেম্বারের মতো থাকতো। তো এখন আর ও আমাদের থেকে হারিয়ে গেছে, হঠাৎ একদিন বাহির থেকে উড়ে চলে গেছে। কখনো কল্পনাও করতে পারে না, ওর জন্য খুবই কষ্ট হয়। বিশেষ করে আমার মেয়েটা খুব কষ্ট পায়, এখনো কান্না করে, কারণ ওর সাথে ওর অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো সবাই দোয়া করবেন, ওর নাম चांदों का ছিল জুজু এবং ও যেন যেখানেই থাকে फासलों ভালো में থাকে এবং नहीं আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, छुपा ওরা যেন दूं ভালো থাকে। तुम्हें সবাইকে অসংখ্য ধন্যবাদ। हौसलों में कहीं এই सबसे ধরিও না ধরিও না ধরে ऊपर না लिखा থাক থাক है ধরে কষ্ট হয়ে तेरे नाम को ख्वाहिशों से না নতুন जुड़े ধারা ছিল सिलसिलों में না হলে कहीं না জুজু ধর ধর जिंदगी बेवफा দরজা বন্ধ করে है ये দিচ্ছে माना मगर छोड़ कर राह में जाओगे तुम मगर ও छीन আবার ডানে ভুবন लाऊंगा मैं आसमां से দরজা বন্ধ করে দিচ্ছে तुम्हें सुना होगा न ये दो दिलों का नगर।